ইরি মাইরি, বউ তো হেভি মনোযোগ দিয়ে থালা বাসন শুধু ঘষেই যাচ্ছে, মেজেই যাচ্ছে। এই তো সুযোগ, বউ অন্য কাজে ব্যস্ত আর আমি এবার ঘুমে ব্যস্ত হয়ে যাব। ওই ওই, আমি এখানে থালা বাসন মেজে যাচ্ছি, অন্যদিকে তো ঘরে একদম বাজার নেই। যাই যাই, স্বামীকে বলি বাজার নিয়ে আসতে। আয় আয় রে, এই স্বামী বেটা আবার ঘুমাচ্ছে। এই ব্যাটাকে নিয়ে আর পারিনি গো, আর পারিনি। সুযোগ পেলে শুধু ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, ওটো ওটো বলছি। হ্যাঁ, ইরি মাইরি, ভূমিকম্প ভূমিকম্প, বিছানা সহ কাঁপছে কেন? ভূমিকম্প। ওরে মুখ পুরো, ভূমিকম্প নয়। আমি তোমাকে ডাকছি, যখন তখন ঘুমিয়ে পড়ার স্বভাব তোমার আর গেল নেই। ওটো বলছি, ওটো বাজার করতে যাও, বাজার করতে যাও বলছি। হায় হায় রে, আমার শান্তি নাই রে। একটু তো ঘুমাতেই ভালোবাসি, তাও তোমার হিংসা হয়। ঘুমাতে দেয় না রে, আমাকে ঘুমাতে দেয় না। যাও যাও, নিজে বাজার করে নিয়ে এসো, আমি ঘুমাবো। তুমি আবার ঘুমাবে? ওটো বলছি, ওটো, নয়তো কিন্তু লাঠি পেটা করবো। যাও, বাজারে যাও বলছি। যাবে নাকি লাঠি নিয়ে আসবো? এই, না না, যাচ্ছি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। না বাবা, ঘুম না হলে মাথা ঝিমঝিম করছে। বউ তো এখনো ঘর থেকে বের হয়নি। যাই যাই, এই সুযোগে আঙ্গিনার মধ্যে একটু ঘুমিয়ে নেই। ওরে দয়াল, আমাকে তোমার কাছে তুলে নাও গো, তুলে নাও। এই স্বামীকে নিয়ে আমি কোথায় যাব? এ তো বাইরে এসে আবার ঘুমিয়ে পড়েছে। কি হয়েছে বৌমা? এত চিৎকার চেঁচামেচি করছো কেন? এ কি এ কি? এই বলদ এখানে শুয়ে ঘুমাচ্ছে কেন? আপনার ছেলের কাণ্ড দেখুন, এত ঘুম পাগল যে বাজারে যেতে বলেছি, আঙিনা এসে ঘুমিয়ে পড়েছে। হায় হায় রে, এই ছেলেকে নিয়ে আর পারি না গো। একটা বড় ছেলে বাড়িতে থাকতেও এই বুড়ো বাপটাকে কাজে যেতে হয়, সারাদিন পরে পরে ঘুমায়। কি যে করি বৌমা, একে নিয়ে আমি কি যে করি। আমার অনেক গরম লাগছে, কেউ আমাকে একটু বাতাস করো, বাতাস করো। অত ছাড়া বলদ বেটা কোথাকার, অকর্মা, তোকে বাতাস করবো আমরা। চলো তো বৌমা চলো, এই বেটাকে চ্যাংদোলা করে নদীতে নিয়ে গিয়ে ফেলে দে, তাহলে আর গরম লাগবে না, একদম ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, তাই করে চলুন বাবা, তাই করি। এই ব্যাটার ঘুমের একদম শিক্ষা হওয়া দরকার। আমি এভাবে দুলছি কেন? আমার চারপাশের গাছগুলো কোথায় যাচ্ছে? যাক বাবা, কে কোথায় যাচ্ছে যাক, আমি বরং আরেকবার ঘুমিয়ে পড়ি। আরে বউ, বাবা, তোমরা আমাকে কোথায় ছুঁড়ে ফেললে? এ তো নদী, বাঁচাও বাঁচাও, স্রোতের টানে আমি ভেসে যাচ্ছি, ভেসে যাচ্ছি, বাঁচাও। যা ভেসে যা, ঘুমিয়ে ভেসে যা, আমাদের জীবন থেকে আপদ দূর হয়ে যা। না বাবা, বউ। আয় আয় রে, এই পৃথিবীর পশুরা কি নিষ্ঠুর রে। বউ বাঁচাও। বউ বাবাও আপন নয়। আমি না হয় সব কাজ ছেড়ে একটু ঘুমাতেই ভালোবাসি, তাই বলে দুজনে আমাকে নদীতে ভাসিয়ে দিবে? ছ্যা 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 ছ্যা। ওরা কি মনে করেছে আমি ঘুম ছেড়ে দিব? নো নেভার, কিছুতেই না। এখন আরো বেশি, যেখানে পাবো সেখানেই ঘুমাবো। ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি। ঘুমাইলে আমার শান্তি লাগে রে, শান্তি লাগে। ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি। আরে বাস, একটা বালিশ। ওরে মিসকে, তোর তো কপাল খুলে গেছে রে। এবার এখানে আরাম করে বালিশে মাথা দিয়ে ঘুমাবো। এখানে তো বউ নেই, বাবাও নেই। ঘুমালে কেউ বাধা দিবে না। ও বাবা, ও বউ, তোমরা আমার হেপি সুবিধা করে দিয়েছো, মায়েরি। ওরে বাবা গো বাবা, পেটের চাপ যে আর সইতে পারছি না রে। হেভি পটি পেয়েছে গো, পটি পেয়েছে। না না, আর বদনা নিয়ে দৌড়াতে পারবো না, এখানেই পটি করে দেই। ইরি মাইরি, স্বপ্নে যা দেখলাম তাই বাস্তব হয়ে গেল। স্বপ্নে পটি করেছি, বাস্তবে পটি করেছি, এটা কি করে সম্ভব? তার মানে এই বালিশ কি স্বপ্ন পূরণের বালিশ নাকি? এই বালিশে মাথা দিয়ে স্বপ্ন দেখলেই স্বপ্ন পূরণ হয়ে যাবে। এই কেডে তুই? আমার ঘুমানোর বালিশ নিয়েছিস? দিয়ে দে, আমার বালিশ দিয়ে দে।
কেন দিব কেন দিব? এই বালিশ আমার হেভি পছন্দ হয়েছে। বালিশে মাথা দিলে ভালো ঘুমও হয়, আবার স্বপ্নও পূরণ হয়। মাইরি এটা যে আমার বালিশ, এই বালিশে ঘুমালে স্বপ্ন তো পূরণ হবেই হবে। আমার বালিশ যদি না দিস তবে তোর আমি ঘাড় মটকাবো। আমার ঘাড় মটকে দিলে আমিও ভূত হয়ে তোর ঘাড়ে চিপে বসবো। চলে যা, চলে যা এখান থেকে। ওরে ঘাটের মরা, আমার বালিশ নিয়ে আমাকে হুমকি দিস? দে বেটা, আমার বালিশ দে। আমার বালিশ ছেড়ে দে। শয়তান বজ্জাত পেতনি, আমার বালিশ ছাড়বি না? দাঁড়া পেতনি দাঁড়া। এই ছ্যা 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 ছ্যা। এই এই, কে ছুঁড়ে মারলি রে? আমার মুখে কে ছুঁড়ে মারলি? কি বাজে গন্ধ! এ কি? এগুলো তো পটি। হারামজাদা, আমার মুখে পটি ছুঁড়ে দিলি? যাই যাই, এই সুযোগে বালিশটা নিয়ে দৌড়ে পালিয়ে যাই। হতচ্ছাড়া পালিয়ে গেলি? পালিয়ে যাবি কোথায়? তোকে খুঁজে বের করে এনে এমন শাস্তি দিব না, তোর একদম আমার বালিশ নেওয়ার শখ ঘুচে যাবে। যাই, নিজের মুখটা আগে পরিষ্কার করে আসি। অনেক খুঁজে খুঁজে পথঘাট চিনে অবশেষে নিজের বাড়িতে এসে পৌঁছেছি বাবা। উফ, আর দেরি নয়, এবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। কতক্ষণ ধরে ঘুমাই না, এই আঙ্গিনায় শুয়ে ঘুমিয়ে পড়ি। ঘরে যাওয়ার আমার সময় নেই। মাইরি এ কি স্বামী নদী থেকে উঠে বাড়িতে এসেছে? দেখুন বাবা দেখুন, আপনার ছেলের আবার কাণ্ড দেখুন। বাড়িতে এসে আবার ঘুমিয়ে পড়েছে। আবার ঘুমানোর জন্য কোথা থেকে একটা বালিশও জোগাড় করে নিয়ে এসেছে। হায় হায় রে কপাল আমার, এই ঘুম পাগল ছেলেকে নিয়ে যে আমি কি করি। এই বেটা এই ওঠ বলছি, ওঠ। ইরি মাইরি, আবার ডিস্টার্ব, আমার ঘুমের মাঝে আবার ডিস্টার্ব। স্বপ্নের মধ্যে আর কিছুক্ষণ হলেই সোনার পাহাড়ের কাছাকাছি পৌঁছাতে পারতাম। মরুন দশা, এভাবে ঘুমিয়ে থাকলে আর উপার্জন না করলে সোনার পাহাড় কেন, নুন ভাতের পাহাড়ের কাছে পৌঁছতে পারবি নি। ঘুম পাগল অকর্ম কোথাকার। আহা বউ, রাগ করছো কেন? সোনার পাহাড়ে পৌঁছাতে পারবো, আর সেখান থেকে সোনাও নিয়ে আসতে পারবো। সব এই বালিশের কারিশমা, পেতনির বালিশের কারিশমা। বালিশের কারিশমা মানে? বলছি বলছি বউ, তোমাদের সব খুলে বলছি। হায় হায়, এ কি বলি গো স্বামী, এই বালিশে মাথা দিয়ে ঘুমালে যা স্বপ্ন দেখবো তাই সত্যি হয়ে যাবে। ওগো, এই প্রথম ঘুম দিয়ে ভালো কিছু করেছো। ঘুম থেকে যদি হয় দারুণ কিছু, তবে ঘুমই ভালো। শোনো শোনো, তাড়াতাড়ি বালিশে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ো। আর আমাকে একটা সোনার গলার হার এনে দাও তো। ওরে বেটা, এখানে বাইরে ঘুমাস না, কোথা থেকে কে দেখে ফেলবে, পরে বালিশ নিয়ে টানাটানি করবে। চল চল ঘরে চল, ঘরে গিয়ে ঘুমাবি। ঘুমাও গো ঘুমাও, ভালো করে ঘুমাও। আমি তোমাকে পাখা দিয়ে বাতাস করছি। এই নাও গো বউ, ঘুমের মধ্যে স্বপ্ন দেখে তোমার জন্য হার নিয়ে এসেছি। ও মাই গড, এ তো পুরো জাদু। ও বাবা মিসকে, বউয়ের আবদার তো পূরণ করলি রে বাবা। মানে বলছিলাম কি, আমারও একটা আবদার আছে। ইয়ে মানে যদি আমার একটা বান্ধবীর ব্যবস্থা করে দিতি, দুজনে বসে গল্প করতাম। কতদিন কারো সাথে গল্প করি না বাবা। ইরি মাইরি বাবা, কারো ইচ্ছাই আমি অপূর্ণ রাখবো না। তোমাদের ইচ্ছা পূরণ করতে গিয়ে আমি যে ঘুমাতে পারছি, এটাই আমার লাভ। দাঁড়াও, স্বপ্নের মধ্যে গিয়ে একটা বান্ধবী খোঁজার চেষ্টা করি। হতচ্ছাড়া মিচকে বেটা, আমার বালিশে নিয়ে এখানে স্বপ্ন পূরণ চলছে। আমি আমার বালিশের অভাবে ঘুমাতে পারি না। দাঁড়া, ওই স্বপ্নের মধ্যে কোথায় নিয়ে গিয়ে তোকে আটকিয়ে রাখবো, টেরও পাবি না। এ কি, আমার স্বামী গায়েব হয়ে গেল কোথায়? স্বামী স্বামী, হায় হায় রে, স্বামী কোথায় গেল রে? হায় হায় রে। ওরে বেটা মিসকে রে মিসকে, আমার বান্ধবীকে না এনে দিতেই তুই গায়েব হয়ে গেলি। ওরে বাপধন, তুই ফিরে আয় রে, ফিরে আয়। ইরি মাইরি, স্বপ্নে আমি এ কোন জায়গায় চলে এলাম রে বাপু। আমি তো স্বপ্নের মধ্যে বাবার বান্ধবী খুঁজতে বেরিয়েছিলাম, কিন্তু এই হাঁটু পানিতে এলাম কি করে? কোথাও কোনো বাড়িঘর নেই, উঁচু স্থানও নেই। ভুল করে অন্য জায়গায় এসে পড়লাম না তো? আরে আরে, হাঁটু পানিতে লিচু গাছ। যাই যাই, কোথাও যখন মাটির দেখা নেই, তবে লিচু গাছে উঠে বালিশ মাথায় চেপে ডালে আবার ঘুমিয়ে পড়ি।
ইরি মাইরি, একি একি, আমি লিচু হয়ে এই হাঁটু পানির লিচু গাছে আটকে গেলাম কি করে? বাঁচাও, আমাকে কেউ বাঁচাও। স্বপ্নের মধ্যে কোথা থেকে যে কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। আমি স্বপ্নে আছি নাকি বাস্তবে আছি? বউ, আমার বাবা কোথায় তোমরা? বাঁচাও, বাঁচাও আমাকে। বেটা, নিচের পটি আমার মুখে ছুঁড়ে মেরে আমার বালিশ নিয়ে পালিয়েছিলি না? আমি তোকে স্বপ্নের মধ্যে থেকে টেনে এনে লিচু বানিয়ে এই লিচু গাছে সারা জীবনের জন্য বন্দি করে রাখলাম। থাক, এটাই তোর শাস্তি। আহারে, আমি আমার বালিশ পেয়ে গেছি। যাই, এবার আরামে একটা ঘুম দেই। इरी मायरी, ओ पेतनी, आई एम सॉरी, मेरा भूल हो गया रे, मुझको माफ कर दे। ओ पेतनी, यार बाली चुरी करबो ना रे, ओ पेतनी। ইরি মাইরি, রূপা ডার্লিং, কতদিন পর দেখলাম। আজকাল তোমার জানে মনের কথা মনে হয় না বুঝি? হতচ্ছাড়া মিচকে লুকিয়ে বিয়ে করেছি, এখন আবার আমার সাথে কথা বলছিস? তোর কি লজ্জা নেই? আরে, আমার গায়ে তো পোশাক আছেই, তাহলে আমি লজ্জা পাবো কেন? এইসব যে বলো না। আজকের পর যদি আর কখনো আমার সামনে আসিস নে, তাহলে তো রাত পা ভেঙে রেখে দিব, এই বলে দিলুম। ইরি মাইরি, রূপা ডার্লিং, তোমার লাথিও যে আমার ভালো লাগে, তবু তুমি যেও না। তোমার কাছে ছিলাম আমি ফ্লেক্সিলোডার টাইম পাস, পকেট খালি পাই না তোর সুবাস। ও ললো না, নাটক বোঝো আবেগ বোঝো না। অত ছেড়ে মিনছে বনে ঘুরে ঘুরে এসব চলে? আগে আজ বাড়িতে আসো, তোমার মাথায় আমি হাড়ি ভাঙবো। হ্যাঁ, ইরি মাইরি, এই শ্বশুরের বেটি, তাড়াতাড়ি আমাকে ভাত দে, আমার অনেক কাজ আছে। ভাত খাবে? এসো মিনছে, এসো। মাইরি বউ, আমার খুব ক্ষুধা লেগেছে। মাইরি, শ্বশুরের বেটা, আমার সাথে রাগ দেখাস? পরে তুই প্রেম লীলা করে বেড়াস, সেটা আমি জানি না ভেবেছিস? ইরি মাইরি বউ, আমার লাগছে, মেরো না বউ, মেরো না, স্বামীকে মারা যে মহাপাপ। ও, অন্য মেয়ের লাথি তোমার ভালো লাগে, আর বউয়ের হাতের ঝাড়ুর বাড়ি গায়ে লাগে। পঞ্চায়েত মিনছি, সারাদিন কাজ না করে এসব করে বেড়াস, আর বলিস বনে কোনো কাজ নেই। ইরি মাইরি, বউ তো দেখছি সব জেনে গেছে। ওরে মিসকে, তোর যে আজ রক্ষে নেই রে। ও বউ, তুমি কি দেখতে কি দেখেছো সেটা ভেবে এভাবে মারছো আমাকে? আর মেরো না বউ, আমি আজ থেকে ভালো স্বামী হয়ে যাব। মাইরি। বজত মিচকে, আজ থেকে তুই যদি কাজ করিস তাহলে তোকে আর মারবো নে। ইরি মাইরি, বউ গো, তোমার যা রূপ দেখলাম, কাজ না করলে যে মরণ নিশ্চিত। আমি আজ ভেবে কাল তোমাকে জানাইবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন যাও ঘরে, খাবার বেড়ে দিচ্ছি। ইরি মাইরি, বউ তো দেখছি এক আজব প্রাণী। একটু আগে ঝাড়ু পেটা করলো, এখন আবার আদর করে ভাত খেতে দিচ্ছে। খা মিসকে, খা। এই গাটুয়া, এই এদিকে শোন দেখি। আরে বন্ধু বল, কেন ডাকলি? তুই তো আজকাল বাড়ি থেকেই বের হোস না। ভাবি তোকে আঁচলে বেঁধে রেখেছে বুঝি? ইরি মাইরি, বন্ধু তোর চোখে নেবা হয়েছে, তাই তুই আমাকে দেখতে পাস না। তা ঝড় নেই, বৃষ্টি নেই, এই ছাতা মাথায় দিয়ে কোথায় যাচ্ছিস রে? শুধু কি বৃষ্টিতেই পশুরা ছাতা নেয়? দেখতে পারছিস না বাইরে কত রোদ? আমার স্কিন যে পুরো পুড়ে যাবে। ইরি মাইরি, গাটুয়া, তুই দেখি ভালোই স্কিন নিয়ে সচেতন। তা তুই ছাতা কোথা থেকে নিয়েছিস? আমাদের বনে কি আর ছাতার দোকান আছে? বর্ষা ছাড়া তো কেউ ছাতাই বিক্রি করে না। এই ছাতা আমি পাশের বন থেকে এনেছি, বুঝেছিস? থাক রে বন্ধু, আমার গার্লফ্রেন্ড আমার জন্য অপেক্ষা করছে। ইরি মাইরি, যা বন্ধু যা। আমি যে সকাল হতেই একটা বিজনেস আইডিয়া পেয়ে গেলাম রে। যাই, বউকে গিয়ে বলি। গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? এদিকে এসো, আমার মাথায় একটা বিজনেস আইডিয়া এসেছে। মাইরি, এসো এসো, শুনে যাও। কি হলো কি মিনছে? সকাল সকালে আমার শাড়ির মতো যাচ্ছ কেন? আরে বউ শোনো, আমি বিজনেস করব, বিজনেস, ছাতার বিজনেস। বনে এখন কোনো ছাতার দোকান নেই জানো?
ওরে বোকা মিনছে, বর্ষা যে এখনো দেরি আছে, হয়তো কেউ এখনো ছাতার দোকান দেয়নি। আরে বউ, আমি যদি আগে ছাতার দোকান দেই তাহলে তো অনেক টাকা বিক্রি করতে পারবো। মাইরি শোনো, তোমার যা ইচ্ছে করো মিনছে, এবার যদি ব্যবসায় লজ খাও তাহলে আর এই বাড়িতে এসো নি, এই বলে দিলুম। নিয়ে যান, নিয়ে যান, আপনার মাথায় আমার ছাতা। আপনার মাথা থাকবে গরমে একদম কুল কুল ঠান্ডা। নিয়ে যান, নিয়ে যান, ছাতা নিয়ে যান। কিরে বন্ধু, তুই তো দেখছি একদম অরিজিনাল ছাতার ব্যবসায়ী হয়ে গেছিস। আরে হ্যাঁ বন্ধু, হ্যাঁ। আরে বন্ধু, নিবি নাকি একটা ছাতা? সকাল থেকে এখনো যে একটা ছাতাও বিক্রি করতে পারলাম না। না রে বন্ধু, আমি তো সেদিনই পাশের বন থেকে ছাতা কিনে এনেছি। থাক বন্ধু, চলে যাই। এরে মায়েরি, ব্যবসা এভাবে চললে তো লাল বাতি জ্বলতে সময় লাগবে না। হায় হায় রে, বউ যে আগে না করে দিয়েছিল এই ছাতার ব্যবসা ধরতে, সারাদিনে একটা ছাতাও বিক্রি করতে পারলাম না। না, আজকের মতো বাড়ি ফিরে যাই। ওগো স্বামী, দেখি দেখি কত টাকা ছাতা বিক্রি করলে। এরে মায়েরি, বউ, আমি কোনো ছাতাই বিক্রি করতে পারিনি। নতুন দোকান তো, কাল থেকে ঠিক বিক্রি হবে। মায়েরি ওরে শ্বশুরের বাচ্চা, তোকে আমি আগে না করেছিলাম, কাল যদি ছাতা বিক্রি করতে না পারিস খবরদার এই বাড়িতে আর আসবি নে। আরে বউ, রাগ করো না, কাল দেখবে ঠিক বিক্রি হয়েছে। মায়েরি এই নিয়ে যান, নিয়ে যান, একদম সস্তা পানির দামে ছাতা নিয়ে যান। বর্ষায় বৃষ্টি থেকে বাঁচতে, রোদে গরম থেকে বাঁচতে নিয়ে যান আমার এই ছাতা। আর থাকুন কুলকুল ঠান্ডা। নিয়ে যান, নিয়ে যান, ছাতা নিয়ে যান। ইরি মাইরি, আজও তো কেউ আমার ছাতা কিনছে না। আয় হায় রে, তাহলে কি ছাতার দোকান দিয়ে আমি ভুল করলাম? আজ বিক্রি না হলে বউ যে আমাকে বাড়িতে যেতে নিষেধ করেছে। আয় হায় রে, সন্ধ্যা হয়ে গেল প্রায়, একটা ছাতাও বিক্রি হয়নি। বউ তো বলেছে বাড়ি না যেতে। না মিসকে, চারুর মারের কথা মনে থাকলে তুই আর ওই বাড়িতে যাস না। এই বনে একটু ঘুরে এসে দোকানেই ঘুমিয়ে যাবো। মাইরি এই বল্টু, আমাকে কিছু ভালো রং দে তো, একদম পার্মানেন্ট রং দে, যা একবার দিলে আর উঠবে না। আরে মদন কাকু, আমার দোকানের রং সব এক, কালার গ্যারান্টি একদম। আপনার যেটা ইচ্ছে সেটা নিয়ে যান। ইরি মাইরি, মিসকে, তোর মাথা দেখি আইডিয়ার বাক্স। সামান্য রং দেখে তোর রঙিন ছাতার আইডিয়া চলে আসলো। যাই, আগে ভালো দেখে রং কিনে আনি। দোকানদার ভাই, আপনার দোকানের রং কি ভালো? এগুলো পানি পড়লে উঠবে না তো? আরে দাদা, কি যে বলেন না, এগুলো রঙে পানি কেন, কেরোসিন তেল দিলে উঠবে না। আপনি চোখ বন্ধ করে নিতে পারেন। ইরি মাইরি, দাদা দিন তো দিন, আমাকে কয়েকটা রং দিন তো। এই রং দিয়ে আমি আমার সব ছাতা রং বেরঙের করবো। এক কালার ছাতা যে কেউ দিতেই চাচ্ছে না। মাইরি, এই নিন দাদা রং। বোকা শিয়াল পেয়ে আজকের ব্যবসা ভালোই হলো, একদম লাপ্পা লাপ্পা। ইরি মাইরি, ছাতাগুলো দেখে তো নিজেই চিনতে পারছি না। এখন এই ছাতাগুলো সারা রাত শুকালে কাল সকালে এগুলো বিক্রি করতে পারবো। ওয়াও, কি দারুণ দেখতে। এই আসুন আসুন, একদম দামে কম, মানে ভালো। ছাতা নিতে চাইলে চলে আসুন মিসকের রঙিন ছাতার দোকানে। আসুন আসুন, রং বেরঙের ছাতা নিয়ে যান। বাবা, এত সুন্দর ছাতার কালেকশন! দাদা, আমাকে একটা ছাতা দিন তো, এমন ছাতা যে কয়েক বন খুঁজেও পাওয়া যাবে না। একদম ঠিক বলেছেন, এই রঙিন ছাতা শুধু আমার দোকানেই পাবেন। এই নিন দাদা আপনার ছাতা। ওয়াও, ভেরি বিউটিফুল আমব্রেলা। এই মিচকে, আমাকে একটা ছাতা দে তো, আমার খুব পছন্দ হয়েছে। ছাতাগুলো একদম এলিগেন্ট ছাতা। ইরি মাইরি, এই নিন ছাতা।
ওয়াও, মিসকে রে মিসকে, তুই তো একদম রঙিন ছাতা বাজারে এনে তাক লাগিয়ে দিলি বর্ষা যে এলো বলে। ইরি মাইরি, রঙিন ছাতার বিজনেস করে একদম লালে লাল হয়ে গেলাম। ওরে মিসকে, তোর ফাটা কপাল ব্যান্ডেজ হো গায়া রে। যাই বউয়ের কাছে যাই, এত টাকা দেখলে বউ খুশি হয়ে যাবে। ইরি মাইরি, বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। বাবা, এই বৃষ্টিতে ব্যবসাও ভালো চলবে। এই যে আমি বাইরে যাব, এ সময় বৃষ্টি নামতে হলো। ও মা, আমি তো ভুলে গেছিলাম সেদিন যে মিচকের দোকান থেকে একটা রঙিন ছাতা কিনে নিয়ে এসেছিলাম, ভাগ্যিস এনেছিলাম। এ কি, এসব রং আমার গায়ে লাগলো কিভাবে? এ মা, এই রংগুলো তো ছাতা থেকে উঠছে। বজ্জাত মিচকে, কালো ছাতায় রং করে রঙিন ছাতা বলে চালানো, তবে রে মিচকে বেটা, আজ তোর হচ্ছে একটা। হাই হাই, বৃষ্টি নামার আর সময় পেল না। টিনা ডার্লিং তো আমার জন্য অপেক্ষা করছে। যাই, ছাতা মাথায় দিয়ে যাই। ওয়াক থু, মুখে এমন তেতো কি পড়লো উপর থেকে? হাই হাই রে, কাম সেরেছে রে। ছাতার সব রং কোথায় গেল? আমার রঙিন ছাতা তো মুহূর্তে কালো হয়ে গেল। তাহলে কি দোকানদার আমাকে ঠকিয়েছে? ওরে বজ্জাত দোকানদার, দাঁড়া রে দাঁড়া। ইরি মাইরি, বেটা রঙের দোকানদার যে আমাকে ঠকিয়েছে। এত টাকার রং সব যে বৃষ্টির পানিতে ধুয়ে গেল, রঙিন ছাতাগুলো একদম কালো হয়ে গেল। এই অতচারা মিচকে, তোর রঙিন ছাতার রং লেগে দেখ, আমার এত সুন্দর চেহারার 12টা বেজে গেছে। এই বনে তুই 2 নম্বরে ব্যবসা করিস? এই সবাই ধর, এই মিথ্যেবাদী মিচকে ধর। ইরি মাইরি, বনবাসী, আমার কোনো দোষ নেই। রঙওয়ালা যে আমায় ঠকিয়েছে। মাইরি, তোমরা আমায় বিশ্বাস করো। বেটা, তুই কম দামি রং কিনে এনে এখন রঙওয়ালার দোষ দিচ্ছিস? এই সবাই ধরো, এই মিসকে ধরো, আজ ওর রঙে ওকে ডুবাবো। ইরি মাইরি, মিসকে, এরা তো কেউ তোর কথা বিশ্বাস করছে না। বাঁচতে চাইলে পালা মিসকে, পালা। রে মাইরি, তোরা আমাকে ছেড়ে দে রে, ছেড়ে দে। আমার বউ যে আমাকে চিনতে পারবে না রে। বউ, তুমি কোথায়? রঙিন ছাতা বিক্রি করতে গিয়ে আমি নিজে রঙিন হয়ে গেলাম রে।